একুশে পদকপ্রাপ্ত স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী সুজেয় শ্যাম মারা গেছেন। মধ্যরাতে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে মারা যান তিনি। দীর্ঘদিন ধরে ভুগছিলেন ক্যান্সারে। তার বয়স হয়েছিল 78 বছর। দীর্ঘদিন ধরে ক্যান্সারে ভুগছিলেন সুজয় শ্যাম। চিকিৎসাধীন ছিলেন কয়েক মাস ধরে। শুক্রবার মধ্যরাতে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে মৃত্যু হয় তার। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী ছিলেন সুজয় শ্যাম। মুক্তিযুদ্ধের সময়ে স্বাধীন বাংলা বেতারে তার সুর করা অসংখ্য গান প্রচারিত হয়েছে। বিজয় ঘোষণার পর 16 ডিসেম্বর গেয়ে ওঠেন নিজের সুর করা গান বিজয় নিশান উঠছে ওই। সুজয় শ্যামের সুর করা গানগুলোর মধ্যে অন্যতম রক্ত দিয়ে নাম লিখেছি, রক্ত চাই, আহা ধন্য আমার জন্মভূমি, মুক্তির একই পথ। 1964 সালে গিটার বাদক ও শিশুতোষ গানের পরিচালক হিসেবে চট্টগ্রাম বেতারে যোগ দেন সুজয় শ্যাম। 1968 সালে ঢাকা বেতারে যোগ দেন। 2001 সালে বাংলাদেশ বেতার থেকে প্রধান সঙ্গীত প্রযোজক পদ থেকে অবসর নেন। হাসন রাজা জয়যাত্রা ও অবুঝ বউ চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনার জন্য 2002, 2004 ও 2010 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান সুজয় শ্যাম। এছাড়া সঙ্গীতে বিশেষ অবদানের জন্য 2018 সালে পান 21শে পদক। 1946 সালের 14 মার্চ সিলেটে জন্ম সুজয় শ্যামের। মা বাবা দুজনেই ছিলেন নজরুল সঙ্গীত শিল্পী। নূরে জান্নাত, ইন্ডিপেন্ডেন্ট নিউজ, ঢাকা।